ইসলাগো ডাক্তার এস মজুমদার কায়োপ্র্যাকটিক। আবার ওনার প্রথমে হাতের সমস্যা হয়েছিল, হাতের আঙ্গুলে। আঙ্গুলের সমস্যা হচ্ছে আঙ্গুলটা মনে হয়তো সম্ভবত চিকন হয়ে গেছিল বা একটা আঙ্গুলে কাজ করতেছিল না। তো এই এখন থেকে কত বছর আগে আবার এখন থেকে 14 থেকে 15 বছর আগে করছিল অপারেশনে। কত সালে? গত 18 সালে ওনার কিনা বলে সামনে ওনার ঘাড়ে একটা অপারেশন হয়, এখান থেকে এখান পর্যন্ত, C1 থেকে C7 পর্যন্ত। তো এই অপারেশনটার ফলে ওনার হাতটা কাজ করতে পারেন নাই কোনোভাবে। যে হাতটা একেবারেই এখনো অস্বাভাবিক, এখনো পুরোপুরি স্বাভাবিক হয় নাই। আমরা বর্তমান সময় আমার কাছে আসার পর আমরা অ্যাডজাস্টমেন্টের মাধ্যমে 8 দিন চিকিৎসা করে থাকি। এই 8 দিন চিকিৎসা করার ফলে এখন হাতটা ভাগ করেন, এখন উনি হাতটা এইরকম ছড়াইতে পারেন। এটা ধরেন, এইটা এইটুকু পারেন। আর আপনি বলেন তো আপনার কিরকম অসুবিধাটা হচ্ছিল, একটু ওখানে বলেন। আমার হাতটা শুকিয়ে যাচ্ছে, একটু জোরে ওদিকে তাকায় বলেন। হাতটা শুকিয়ে যাচ্ছিল, হাতের যে কার্যক্ষমতাটা কমে যাচ্ছিল, তো লিখতে খুব সমস্যা হতো, মাঝে মাঝে কলমটা উঠে যেত, আর খাবার দাবার দিয়ে খুবই সমস্যা হতো। খেতে তো এখনো পারেন না, এখনো স্বাভাবিক হয়নি, স্বাভাবিকভাবে খেতে পারেন না। আচ্ছা ঠিক আছে, আমরা ওনাকে উনি পূর্ণাঙ্গভাবে সুস্থ করার পর, সুস্থ হওয়ার পর আমরা আরেকটা ভিডিও দিব।